কিছুক্ষণ আগেও আপনার আফগানি ভাই ইনি ক্যামেরা ধরে আছেন, বিবশ অবস্থায় ছিলেন, কারণ উনি কোনো খাদ্যের সন্ধান পাচ্ছিলেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যমুনা ব্রিজ পার হচ্ছে ঢাকা কলকাতা মৈত্রী এক্সপ্রেস টিকেটের ব্যাপারে, সেগুলো হচ্ছে দুটোই একসঙ্গে কেটে ফেলতে পারবে। চলে আসলাম আমাদের প্রিয় শহর, প্রাণের শহর, বন্ধুর শহর কলকাতাতে। বন্ধুরা কলকাতায় আসবো আর ঘাড়ের চা খাবো না, সেটা তো হতে পারে। বন্ধুরা কেমন আছেন সবাই? আমি বিটিএফের তরফ থেকে রাজীব আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। করোনার বৈশ্বিক মহামারীর পর আমরা আবারও যাচ্ছি আমাদের প্রিয় শহর কলকাতা। তো এবার ট্যুরে আমরা অনেক জায়গায় ঘুরবো, খাবো, দেখবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের সঙ্গ দেবেন। বন্ধুরা কিছুক্ষণ আগেও আপনার আফগানি ভাই ইনি ক্যামেরা ধরে আছেন, বিবশ অবস্থায় ছিলেন, কারণ উনি কোনো খাদ্যের সন্ধান পাচ্ছিলেন না। কিন্তু যখনই এখানকার ক্যাটারার এসে বললেন যে এখানে যারা খাবারের পরিবেশনা নিয়োজিত যারা, তারা এসে বললেন যে নাস্তা রেডি স্যার নেবেন কি না, তখনই আপনার আফগানি ভাই খুব আনন্দে হেসে উঠলো এবং সেই সঙ্গে আমি। তো বাংলাদেশ রেলওয়ে শীত অন্য নাস্তা আমরা যেটা খেয়ে থাকি। হ্যাঁ, এবার একটু পরিবর্তন দেখছি যে অ্যালুমিনিয়াম ফয়েল দেখা যাচ্ছে। এখানে আছে রুটি, 2 সাইজ রুটি, ভেতরে কাঠের দেওয়া। আর এখানে আছে 1 পিস চিকেন ফ্রাই। এখন প্রায় 7টা বাজে। বন্ধুরা নাস্তাটা যখন খুলে দেখলাম, আমি একটু সূক্ষ্ম পার্থক্য দেখতে পাচ্ছি যে আমরা গতানুগতিকভাবে ঢাকার যে রেল ব্যবহার করে থাকি, চট্টগ্রাম, সিলেট, অন্যান্য জায়গায় যখন যাই, সেখানে যে নাস্তাটা দেওয়া হতো সেখানে চিকেনের পিসটা একটু ওই বিস্কুটের গুঁড়ো দিয়ে ভাজলে যেরকম হয় ওরকম। তো এবারে দেখতেছি যে আপনারা দেখবেন যে চিকেনটা সাইজটাও একটু বেশ ভালো, এবং এখানে সম্ভবত বেসন বা অন্য কিছু কর্নফ্লাওয়ার ইউজ করে ভাজা হয়েছে, যেটা বলতে গেলে ফার্স্ট টাইম আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা দাম ধরা হয়েছে 140 টাকা। দেখতে বেশ ভালোই লাগছে, আশা করি খেতেও ভালো হবে। বন্ধুরা আমাদের ট্রেন ছেড়ে দিল, এখন বাজে 8:18। ট্রেন 3 মিনিট লেট, বাট 3 মিনিট কোনো ব্যাপার না, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এগিয়ে চলেছি। আজকের ওয়েদারটা একটু মেঘলা, সূর্যের এখনো মুখ দেখা যায়নি। তো আশা করছি আমাদের ট্যুরটা ভালোই হবে, তোমাদের সঙ্গে থাকে। বন্ধুরা ভরপেট নাস্তার পর কফি না হলে চলে, চা অথবা কফি। তো আমরা কফি নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যমুনা ব্রিজ পার হচ্ছি। যে যমুনা নদী কিন্তু চর পড়ে গেছে, আর দূরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যমুনা নদীর উপরে নির্মিত রেল সেতু। এখন আমরা যেটাতে যাচ্ছি সেটা মূলত সড়ক সেতু, কিন্তু পরবর্তীকালে ডিসিশন নেয় এখানে অ্যাডিশনাল হিসাবে রেলকে সংযোজন করা হয়, কিন্তু সেটা অতটা পারফেক্ট হয়নি বা পারফেক্ট বলা যায় না। তো এই জন্য স্বতন্ত্র একটি রেল সেতু দেখতে পাচ্ছেন আপনারা, তার কাজ চলছে। খুব শীঘ্রই হয়তো কাজ শেষ হয়ে যাবে এবং এক সময় এটা উদ্বোধন হয়ে যাবে। তো খুব ইজিলি যমুনার বুকে খুব সুন্দরভাবে রেল চলাচল করতে পারবে। এই হচ্ছে অবস্থা বর্তমান রেল সেতুর কাজ। বন্ধুরা যাবার পথে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি আমাদের ঢাকা কলকাতা মৈত্রী এক্সপ্রেস টিকেটের ব্যাপারে। সেগুলো হচ্ছে আমরা যে টিকিট কেটেছি সেটা হচ্ছে আপনার এখন টিকিটের দাম একটু বেড়েছে। যাওয়ার যাচ্ছি কলকাতায় আমাদের টিকিট পড়েছে 2965 টাকা, এবং ফেরার যে টিকিট আমরা কেটেছি সেটা ঠিক 500 টাকা কম। মানে আমরা যাওয়ার সময় ট্রাভেল ট্যাক্স দিয়ে যাচ্ছি, ফেরার সময় ট্রাভেল ট্যাক্সটা লাগবে না।
এই 2965 থেকে 500 টাকা বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে ফেরার টিকিটের দাম। আর আপনি একজন মানুষ সর্বোচ্চ 4টা টিকিট কাটতে পারে। আর এখানে আপনারা কতটুকু মাল বহন করতে পারবেন এখানে লেখা আছে যে 35 কেজি একজন সর্বোচ্চ, দুটো ব্যাগে 35 কেজি মাল বহন করতে পারবেন, বাচ্চাদের জন্য 20 কেজি। আর এই হচ্ছে, এবং টিকিটটা কাটা যায়, টিকিটটা ছাড়া হয় আপনি যে কোনো যাত্রা ডেটের 29 দিন আগে আপনি টিকিটটা কাটতে পারবেন সর্বোচ্চ। ঢাকা কলকাতা মৈত্রী এক্সপ্রেস এর টিকিট, এই টিকিট আপনারা কাটতে হবে একটি জায়গায় কাটা যায়, ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে। ওখানে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত টিকিট বিক্রি করা হয়। আর সপ্তাহে সব দিনই বিক্রি করা হয়। এবং বুদ্ধিমানের কাজ হবে যে আপনারা সকাল বা দুপুরের মধ্যে টিকিটটা কেটে ফেলা। বন্ধুরা আরও কিছু এডিশনাল তথ্য দিয়ে রাখি যে আপনি ট্রাভেল করার সময় অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ 6 মাস থাকতেই হবে কমপক্ষে। আর আপনারা আসা এবং যাওয়া দুটোই একসঙ্গে কেটে ফেলতে পারবেন। যাওয়ার টিকিট কাটছেন, চাইলে রিটার্ন টিকিটটা আপনারা কেটে দিতে পারেন। বন্ধুরা আমরা এখন আছি দর্শন রেলওয়ে স্টেশনে, মানে বর্ডারে চলে এসেছি। প্রায় 6.5 ঘন্টা লাগলো আমাদের আসতে। মাঝখানে আমাদের ট্রেনের যে ক্রসিংয়ে জমা ছিল, থেমেছিল, তারপর ধীরে চলেছে। তো মোটামুটি 6.5 ঘন্টা পর আমরা দর্শন আদেশে পৌঁছেছি। এখন এখান থেকে আমরা যে লাঞ্চ খাবো সেটা সরবরাহ করা হবে। লাঞ্চটা নিয়েই ট্রেনটা গেলে বর্ডারের উদ্দেশ্যে রওনা হবে। তো আমাদের সঙ্গে থাকুন, দেখুন আমরা কি লাঞ্চ খাই, তারপরে কি হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের খাবার চলে এসেছে, মানে আমরা যেটা অর্ডার দিয়েছিলাম শরীফ হোটেল রেস্টুরেন্ট ক্যাটারার। তো এটার দাম 170 টাকা। আপনারা দেখাচ্ছি আমি এখানে কি আছে। এই যে করলাম এখানে একটি চিকেন পিস, শসার পিস, একটি কাঁচামরিচ, রাইস, আর সাথে একটা পানি আছে, পানির বোতল। এটার দাম 170। তো আমরা যথেষ্ট ক্ষুধার্থ, প্রায় 3টা ছুঁই বাজতেছে। তো আমরা শুরু করি। বন্ধুরা অবশেষে কলকাতা। তো বন্ধু এবার জানি না, আমাদের এবারে কিছুটা হ্যাসেলই করতে হয়েছিল। ফার্স্ট অফ অল আমাদের ট্রেনটা একটু লেট ছিল, এই কারণে আমাদের 1.5 ঘন্টা নির্ধারিত সময় হচ্ছে, 1.5 ঘন্টা দেরিতে আমরা পৌঁছাই। আর ইমিগ্রেশনে এবং কাস্টমসে আমি জানি না, আজকে আমরা একটু বেশ কড়াকড়ি দেখলাম। নর্মালি মৈত্রী এক্সপ্রেস টিকিটে যে সময়টা দেওয়া আছে, যে 3:30 থেকে 4টা ভারতীয় সময় এখানে পৌঁছে যায়, কিন্তু আজকে প্রায় 1 ঘন্টা লেট। এটা একটা ব্যাপার হয়েছে। এখন তো আপনার ইন্ডিয়ান হাই কমিশনে ভিসার জন্য গেলে বায়োমেট্রিক দিতে হয়। তো এখানে দেখলাম যে বায়োমেট্রিক চেয়েছে এবং দিতে হয়েছে আমাকে। এবং বায়োমেট্রিকের প্রক্রিয়াটা একটু সময় সাপেক্ষ, কারণ অনেকের আঙ্গুলের ছাপে মিলাতে একটু সমস্যা হয়, তো দেরি হয়, এই জন্য লাইনটা খুব দীর্ঘ হয়। তো এই জন্যই আমাদের একটু দেরি হয়েছে। তো চলে আসলাম আমাদের প্রিয় শহর, প্রাণের শহর, বন্ধুর শহর কলকাতাতে। এখানে আমরা কদিন থাকবো, আমাদের সাথে দেখুন আমরা কোথায় কোথায় যাই, কোথায় কোথায় ঘুরবো, কোথায় কোথায় খাবো। বন্ধুরা আমি কিছু আনুষঙ্গিক তথ্য আপনাদের জানিয়ে রাখতে চাই। আপনারা আসেন, অনেক সময় অনেক কিছু প্রবলেম ফিল করেন, সেগুলোই উত্তর দেওয়ার চেষ্টা করবো। যেমন ধরুন একটা প্রবলেম, অনেকেই বলেন যে চিতপুর রেল স্টেশনে কি মানি এক্সচেঞ্জ আছে কিনা। হ্যাঁ, এখানে মানি এক্সচেঞ্জ আছে। এখানে একতলা যে কাউন্টার, টিকিট কাউন্টার, তার পাশেই মানি এক্সচেঞ্জ আছে, সেখানে আপনারা আপনাদের মুদ্রা ভাঙিয়ে নিতে পারেন। এটা একটা গেল। দ্বিতীয় হচ্ছে, এখানে অনেকে আসেন রিটার্ন টিকিট না কেটে, যারা রিটার্ন টিকিট কাটতে চান, এর ঠিক দোতলাতেই আপনার রিটার্ন টিকিটের কাউন্টার আছে। আপনার যেদিন আসবেন সেদিনই পারলে আপনার যে টিকিটটা কেটে নিন। এটা একটা গেল। আর দ্বিতীয় হচ্ছে ট্যাক্সি। এখান থেকে আসলে আপনারা ট্যাক্সি নিয়ে কীভাবে, আপনারা স্টেশন থেকে বের হওয়ার সাথে সাথেই কিছু উৎসুক ট্যাক্সি ড্রাইভার ভাইতে পাবেন, যারা আপনাদের বিভিন্ন অফার করবেন, সেখানে আপনারা যেতে পারেন। আর যদি আপনারা শুধুও যেতে চান, তাহলে দেখতে পাচ্ছেন এই প্রিপেড ট্যাক্সি, এখানে একটা কাউন্টার আছে। আপনারা এই কাউন্টারে যে আপনারা আপনাদের গন্তব্যস্থান বললে তারাই আপনাকে একটা ট্যাক্সি ঠিক করে দেবে ভাড়া সহ।
তো বন্ধুরা, থাকুন আমাদের সাথে। এই সেই জায়গা যেখানে আমরা সুযোগে ট্যাক্সি পেয়েছি। এখানে আপনি কোথায় যাবেন সেটা আপনি এখানে বলবেন, তারা যেটা হয় আইন অনুযায়ী যে ভাড়াটা হয় সেটি তারা বলবে, আপনি সেটা পরিশোধ করবেন এবং সেখান থেকে আপনাকে একটা গাড়ি নম্বর দিয়ে দেওয়া হবে এবং সেখানে আপনি সে গাড়িতে যেতে বলবেন, সেই গাড়ি আপনাকে গন্তব্যে নামিয়ে দেবে। তো একটু উদাহরণ দিই যে আমরা যখনই স্টেশন থেকে বেরোচ্ছিলাম তখনই একজন উৎসুক গাড়ি চালক এসে আমাদের কাছে বললো যে আমরা কই যাবো। আমরা বললাম কি ডিস্ট্রিক্ট আমরা যাবো। তো উনি 400 টাকা দাবি করলেন। তো সেই কি ডিস্ট্রিক্টে আমরা এখন যাচ্ছি এই সুলভ থেকে মাত্র 250 রুপিতে। 400 রুপি চেয়েছিল, 250 রুপিতে আমরা পেয়ে গেছি। তো এখানে কোনো বার্গেনিংয়ের ব্যাপার নেই। এখানে আসবেন, এখানে আইন অনুযায়ী যেটা হবে সেটাই আপনার কাছে কাটবে, এর বেশি না। বন্ধুরা, আমি আমার গাড়ি পেয়ে গেছি। এটি হচ্ছে আমার গাড়ি নম্বর 6574। আমি এখন আমার গাড়িতে উঠে আমার নির্দিষ্ট হোটেলে রওনা দিচ্ছি কলকাতা রেলওয়ে স্টেশন থেকে। বন্ধুরা, কলকাতায় আমি ঘাটের চা খাবো না, সেটা তো হতে পারে না।